হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হলো বৃষ্টির দিনে গ্রামের জনপদ। তো দেখতে থাকুন। বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আপনারা যদি কমেন্ট না করেন আমি কিভাবে বুঝবো আপনারা কেমন ভিডিও চান? আপনাদের জন্য আমি ভিডিও বানাই, আপনারা যদি না বলেন তাহলে কিভাবে হবে? আর অন্যজনকে দেখানোর জন্য শেয়ার করে দেবেন। আসলে একটা ভিডিও বানাতে যে কত কষ্ট হয় সেটা একজন ভিডিও ক্রিয়েটরই জানে। তো আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমাদের কষ্টগুলো সার্থক হয়। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি চাইবো এই ভিডিওটা প্রবাসী ভাইদেরকে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ ওনারা গ্রামকে অনেক ভালোবাসে, বাংলাদেশকে অনেক ভালোবাসে। তো আপনারা সবাই প্রবাসী ভাইদেরকে শেয়ার করুন আর এই ভিডিওটা দেখার সুযোগ করে দিন। আর যদি কোনো প্রবাসী ভাই দেখে থাকেন তাহলে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন, এমনকি লাইক দিয়ে যাবেন। আসবে না জানি, আমি জানি অকারণে, তবু কেন কাছে রাখি, কেন মরে যাই তৃষ্ণাতে। এসো না চলো জলে ভিজে, শ্রাবণ রাতে বৃষ্টিতে। কত ভালোবাসা বাসি, অশ্রু সজল, কত হাসা হাসি, চোখে চোখ রাখা, জল ছবি আঁকা, কাছে থেকে তুমি কত দূরে, আমি মরে যাই তৃষ্ণাতে। চল ভিজি আজ বৃষ্টিতে, যদি ডেকে বলি এসো হাত ধরো, চলো ভিজি আজ বৃষ্টিতে। এসো গান করি। কিও গাছ নিলন? না না ঠিক আছে ভাই, ছাগল আলন ভালো, লকডাউন দিছে ছাগলটা। জানি আমি জানি অকারণে, তবু কেন কাছে রাখি, কেন মরে যাই তৃষ্ণাতে। এসো না চলো জলে ভিজে, শ্রাবণ রাতে বৃষ্টিতে।
বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বাদলা দিনে মনে পড়ে। সো আজকের ভিডিও শেষ। তো কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।